আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আমি নতুন আরও একটি ভিডিও করতে চলে আসলাম। কয়েকটা কমেন্ট এসেছিল যে আপু আমরা পাখির বয়স কীভাবে বুঝতে পারবো, কারণ অনেকেই বাজারে কিনতে গেলে কিন্তু মিথ্যা কথা বলে সবাই, যে মানে মিথ্যাচারের শিকার হয়। কেউ মানে ছোট পাখিকে বড় পাখি বলে, বড় পাখিকে ছোট পাখি বলে, এরকম বিষয়টা। কারণ অনেকেই চায় যে পাখি কেনার সাথে সাথে ডিম দিক, বেশি বাচ্চা দিক, এরকম বিষয়টা হয় আর কি। তো সেটাই আমি জানাবো আজকে, যে কিভাবে আপনারা বুঝবেন, কিভাবে এটা কি মানে পাখির বয়স কেমন, এটা কি সেমি বয়স্ক নাকি বা কীরকম কি, আমি এটাই দেখিয়ে দিব। আমি দুইটা পাখি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা বুঝবেন কোনটা বয়স্ক পাখি আর কোনটা মানে অকম বয়স্ক পাখি। তো আপনারা ততক্ষণ পর্যন্ত ওয়েট করেন, ভিডিওটি একটু মানে বড় হয়ে যাবে, তো তারপরে ধৈর্য সহকারে দেখবেন। কারণ বাজার থেকে কিনলে বা বাইরে থেকে কিনলেও কিন্তু অনেকেই কিন্তু মানে ঠকে যায়। তো তাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি এখানে একটা পাখি নিয়েছি। পাখিটা মানে অনেক দিন ধরি না দেখে ওরা অনেক ভয় পেয়েছে, দেখতেই পাচ্ছেন ঘাটটা খাটো করে নিয়েছে। আর আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা বুঝবেন যে পাখির বয়স কেমন। প্রথমেই পাখির আপনারা দেখবেন যে লেজটা, বয়স্ক পাখির হলে 10 থেকে 12টার মতো পাখনা থাকে। তো আমি গুনে দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10। তো দেখতেই পাচ্ছেন 10টা। তার মানে আমার এটা পাখির বয়স হয়ে গেছে অলরেডি ডিম দিয়েছে, বাচ্চা তুলেছে। বাচ্চা একটু আগে দেখলেন, সেটা এরই। আর এটা কিন্তু মেয়ে পাখি। সেকেন্ডলি আপনারা দেখবেন এই যে পাখার যেই ফোড়াগুলো, এগুলো আর কি গুনে দেখবেন। এখান থেকে আপনারা গুনে দেখবেন যে কয়টা পাখনা মানে অলরেডি শক্ত আছে। আমি গুনে দেখি 1 2 3 4 5 6 7 8 9, 9টা। তার মানে এটা কিন্তু মানে সেমি অ্যাডাল্ট। এই পাখিটা কিন্তু সেমি অ্যাডাল্ট, বুঝতেই পাচ্ছেন। এই যে পাখনা দেখে কিন্তু বুঝতে পারছেন। আমি অপোজিট সাইডটাও দেখিয়ে দিচ্ছি। এই যে এটা কিন্তু সেমি অ্যাডাল্ট। তো আমি আরও একটা পাখি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা এখনো অ্যাডাল্ট হয় নাই। এই যে আমি আরও একটা পাখি নিয়ে এসেছি। আগেরটা ছিল নর পাখি, এটা হলো মাদি পাখি। সরি, আগেরটা মাদি ছিল, এটা নর পাখি। তো যাই হোক, আমি আরও একটা পাখি নিয়ে এসেছি। আমি এখন এই যে আপনার মানে এরা অনেক ভয় পাচ্ছে, তো আমি আপনাদেরকে গুনে দেখাই। এই যে পাখনাগুলো 1 2 3 4 5 6 7 8, মাত্র 8টা। এরা কিন্তু এখনও অ্যাডাল্ট হয় নাই, তো সময় লাগবে। তো যাই হোক, আপনারা বুঝতে পেরেছেন। আর যদি এরপরেও কোনো কোশ্চেন থাকে অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্ট করতে ভুলবেন না। তো যাই হোক, ভিডিওটা একটু বড় হয়ে গেছে, ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। ফিরে আসবো অন্য দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।